এটা হলো আমার বাগানের রেন লিলি ফুল। তো এখানে আমার বাগানে কয়েক কালারের রেন লিলি ফুল আছে। আমি আজ যেগুলো ফুটছে মানে হোয়াইট কালার এবং এটা আপনারা যা বলেন পিঙ্ক কালার বা গোলাপি কালার যেটাই বলেন এই কালারের ফুলটা আজকে দেখব। তো এটা হলো এই গোলাপি কালারের ফুলটা কিন্তু অনেক ফুল ফুটছে এবং অনেক নতুন কলি আসছে। এখানে গোলাপি 4টা টবে ফুটছে, এর ভিতরে আমি 2টা টবে দেখছি মানে প্রচুর পরিমাণে ফুল আসছে। এই হোয়াইট কালারের এই টবটাতে মাত্র 2টা ফুলই আসছে এবং পরবর্তী এই টবটাতে কিন্তু এখনও কোনো ফুল আসছে না। আগে আসছিল, মাঝখানে এখনও কোনো ফুল নাই এই টবে। তো এই টবটা যে আপনার গাছের গোড়াটা এটা রোপণ করা হয়েছে 1 মুষ্টি কইরা, যেখানে আপনার উপর দিয়ে দেখতে কিন্তু সুন্দর কিন্তু ফুল কম আসছে। এর কারণে এটা গোড়াতে পুষ্টি কম পাইছে, প্রতিটা যে শ্বাস রয়েছে গাছের গোড়ায়। আর এখানে এই যে গোলাপি কালারটা দেখতে পাইতেছেন যে এটা আপনার ফাঁকা ফাঁকা করে রোপণ করা, যে কারণে এটার গোড়াতে কিন্তু পুষ্টি পেয়েছে ভালো পুষ্টি পাওয়ার কারণে এটার উপরে প্রতিটা প্রজাতি ফুল আসছে। আর যেগুলোতে আপনার গণকেরা রোপণ করা হয় তাহলে যে যে শ্বাসটা রয়েছে এই শ্বাসটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুষ্টি শোষণ করতে পারে না, যেই কারণে আপনার পর্যাপ্ত পরিমাণ ফুলও ফোটে না। এই দেখুন ফুলটার কালারটা দেখুন, অনেক সুন্দর একটা কালার ফুলটার। এখানে এই যে শেড কালারও আছে, একই টবের ভিতরে আবার শেড কালার ফুলও আছে, গোলাপি কালার এবং হোয়াইট বেগুনি কালার। এখানে দেখুন এই টবটাতে মাত্র 3টা ফুলই আসছে, আর এই টবটাতে কিন্তু এখনও কোনো ফুল আসেনি। এটা কিন্তু হোয়াইট কালার, এটা হলো গোলাপি কালার। এটাতে 3টা ফুল ফুটছে এবং এই যে কলি আসছে। এই টবটা কিন্তু খুব অল্প কয়েকদিন আগেই রোপণ করা মানে তৈরি করা হয়েছে, যে কারণে এটাতে ফুল কম। এবং হোয়াইট কালার এই টবটাতে দেখুন 3টা ফুল ফুটছে এবং আরও কলি আসছে।